লেবু গাছের ডালে কীভাবে গুটি কলম করবেন একটু দেখে নেওয়া যাক। প্রথমত বাগান থেকে একটু মাটি নেবেন, নিয়ে 2-3 দিনে ভেজানো খোল জল দিয়ে ভালো করে মাটিটাকে মাখিয়ে মিষ্টির মতো করে লিচি তৈরি করবেন। দেখুন কীভাবে লিচি তৈরি করেছি। এই লিচিগুলো তৈরির পর আপনি একটি কাপে কিছু পরিমাণ বা অল্প পরিমাণ প্রোটিন পাউডার কাপে নিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে একটি লাঠি বা খাঁচিতে ভালো করে পাউডারটা ভালো করে গুলে নেবেন। দেখুন ঝাঁটেকাঠি একদিকে তুলো দিয়ে ভালো করে বেঁধেছি ঝাঁটাকাঠি একদিকে, কারণ ওইটা ভালো গুলতেও সুবিধা হবে এবং পরবর্তীকালে এই রুটিন পাউডারটা লেবু গাছের ডালে লাগাতেও সুবিধা হবে। একটি লেবু গাছের 2-3 মাস বয়সী ডালকে, অর্থাৎ ওই ডালের দুটি গাঁট বরাবর গোল করে এবং ওই গাঁটের মাঝখানে ওপরে বাকলটা আড়াআড়িভাবে কেটে ফেলে দিয়ে একটু ছুরিতে ঘষে নেব। দেখুন আপনারা দেখুন 2-1টা ডাল কীভাবে কাটছি। ওই বাকল কাটা ডালগুলিতে আপনি ভালো করে তুলি দিয়ে ভালো করে রুটিন পাউডার লাগিয়ে দিন। লাগিয়ে দেওয়ার 10 মিনিট পর আপনারা ওই লিচি করা মাটিটাকে 2 ভাগ করে ওই ডালের কাটা অংশে ভালো করে মাটিটাকে ঢেকে দিন। তারপর একটু মাটিটাকে চেপে দিন। তারপর পলিথিন দিয়ে ভালো করে মাটিটাকে ঢেকে দেবো। তারপর ভালো করে দড়ি দিয়ে এমনভাবে বাঁধবো যাতে এয়ার টাইট যাতে হয়, যাতে না গুলগুলো শুকিয়ে যায়। দেখবেন যে 1 মাসের মধ্যেই ওই গুটি কলমের মধ্যে প্রচুর সরু সরু রুট বেরোবে। রুটগুলো একটু মোটা হয়ে যাওয়ার পর একটু পুরনো সাদা থেকে একটু ফ্যাকাশে হলে তখনই আপনারা ওই গুলের পর থেকে ভালো করে কেটে নামিয়ে ছায়াযুক্ত স্থানে রাখবেন। তারপর ওই ক্যারি পেপারটা খুলে দিবেন, দিয়ে এর উপর আরও একটু মাটি দিয়ে এর উপর গুল করে আপনারা ছায়াযুক্ত স্থানে বসিয়ে রাখবেন। রাখার কিছুদিন পর যখন নতুন আরও এই গুলগুলি গাছের কাণ্ড দিয়ে আরও পাতা বেরোবে, তখনই আপনারা বাইরে কোনো সেটের বাইরে প্যাকেটের মধ্যে ভরে এবং যেভাবে রেডি করে চারা জল দিয়ে সেভাবে রেডি করবেন, বা মাটিতেও লাগাতে পারেন। এভাবে গুটি কলম বাঁধছি, 2-4টে গুটি কলম বাঁধার ভিডিওটা দেখুন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, ফলো করবেন। আরও আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, দেখতে থাকবেন।